হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আজকে আপনাদের ইমোর একটি কিভাবে রিংটোন সেট করতে হয় ব্যতিক্রমী বিভিন্ন গানের কিংবা আপনার পছন্দ অনুযায়ী সেটা দেখাবো। আমরা সাধারণত এই ইমোতে আমরা একটা ডিফল্ট রিংটোন রয়েছে যেটা সবার ফোনে একই রকম থাকে, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি আপনার পছন্দ অনুযায়ী রিংটোন সেট করতে পারেন। তো এই জন্য আপনি ইমোতে প্রবেশ করুন। ইমোতে প্রবেশ করার পর আপনার এই যে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর মোর অপশানটিতে ক্লিক করুন এবং সেখান থেকে আপনারা সেটিংয়ে চলে যান। সেটিংসে যাওয়ার পরে আপনি নোটিফিকেশানে চলে যান এবং সেখান থেকে আপনি কল টোন, এই কল সেটিংস সেখানে চলে যান। তো সেখানে আসার পর এই যে আপনারা কলার টোন দেখতে পাচ্ছেন, এই কলার টোনতে করেন। তো একটু আগে দেখে নিই বন্ধুরা, এই যে ডিফল্ট টোন, আমার কিন্তু বর্তমানে ডিফল্ট টোনটাই সেটিং করা রয়েছে। আপনারা চাইলে এখানে আপনার পছন্দ অনুযায়ী মনের মতো অথবা নিজে গান গেয়েও কিন্তু ওইটা কলার টোন হিসেবে ব্যবহার করতে পারেন, মিউজিকের সাথে গান গেয়ে। তো দেখাচ্ছি, এই যে ক্লিক করলাম ডিফল্ট টোন, তারপরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে আপনারা সিন বক্সে গান গেয়ে সেটাকে আবার কলার টোন হিসেবে ব্যবহার করতে পারেন। আর তাছাড়া নিচে দেখতে পাচ্ছেন শর্ট, হট, বাংলা, বলিউড, ভাইরাল, রোমান্টিক, স্যাড, হেলিং ইত্যাদি ইত্যাদি ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরি আপনি গানগুলো বা রিংটোনগুলো কলার টোন হিসেবে সেট করতে পারেন। তো আমি এখানে রোমান্টিকে ক্লিক করলাম। রোমান্টিকে ক্লিক করার পর এই যে অসংখ্য রোমান্টিক গান চলে আসছে। আপনারা যেটা খুশি মন চায় সেটাই আপনি এই সেটিং করে নিতে পারেন। স্যাড চাইলে স্যাডও পারতে পারেন, আবার বলিউড, ভাইরাল এগুলো পারেন, যেমন আশিকি মেরে আশিকি, বাংকাজ, দিল তো পাগল, হ্যাঁ, খুদা জানে, উদগায়ে, নাইন ফ্রেন্ডে ইত্যাদি ইত্যাদি গান দেখতে পাবেন। প্রতিটা ক্লিক করলেই সেই গানটা পেজে উঠবে এবং সেটা রিংটোন হিসেবে ইনস্টল করে রিংটোন হিসেবে এই যে দেখুন আপনাকে এখানে ইনস্টল দেখাচ্ছে। ইনস্টল করে নিলেই কিন্তু আপনার সেটা রিংটোন হয়ে যাচ্ছে। তাছাড়া বন্ধুরা এই যে ইমো সেটিংসের আরও অসংখ্য অপশান দেখতে পাচ্ছেন, যেমন ফাংশন, প্রাইভেসি, মিডিয়া স্টোরেজ, জেনারেল, অ্যাবাউট আস। এগুলো আমি নেক্সট ভিডিওতে একটা একটা করে নিয়ে আসবো। একটা একটা করে নিয়ে আসলে আপনাদের কাছে সেটা বিষয়টা সহজ মনে হবে। অনেকগুলো সেটিংস একসাথে নিয়ে আসলে সেটা স্মরণ রাখা কিংবা বুঝতে অসুবিধা হয় বা সেটিং করে নিতে অসুবিধা হয়, তাই আমি একটা একটা সেটিং করে নিয়ে আসবো। তো আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও কী সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।